হ্যালো ফ্রেন্ডস, সাকসেস স্টাডি 28 ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকের বিষয় সর্দি কাশি ঠান্ডা লাগা। যদি আপনার সর্দি কাশি ঠান্ডা লেগে থাকে বা লেগে যায়, এখন শীতের মৌসুম চলছে, তাহলে আপনি এই হাত থেকে কিভাবে রেহাই পাবেন। কোনো কারণে শরীর অত্যন্ত পরিশ্রান্ত ও দুর্বল থাকলে চট করে ঠান্ডা লাগা ও সর্দি কাশি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। শুরুতে সচেতন হতে হবে। রাতে শোয়ার আগে কুসুম কুসুম গরম জলে নুন মিশিয়ে গার্গেল করা ভীষণ উপকারী। যেরকম হচ্ছে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, শাকসবজি, দুধ, ছানা, ছোট মাছ, টাটকা ফল অধিক পরিমাণে খাওয়া দরকার। এবার আসি সর্দি কাশি ঠান্ডা লাগা এর জন্য আপনারা কি কি ব্যায়াম করতে পারেন। হ্যাঁ, আজকে সেইগুলোই দেখাবো। আপনারা সর্দি কাশির জন্য, ঠান্ডা লাগার জন্য যে ব্যায়ামগুলো করবেন আমি দেখাবো, কোন কোন ব্যায়ামগুলো আপনারা করলে আপনারা এর সর্দি কাশি থেকে একটা তৃপ্তি লাভ করতে পারেন। আচ্ছা, আচ্ছা, সর্দি কাশির জন্য প্রথমে করতে হবে আপনাদের সর্বাঙ্গাসন। সর্বাঙ্গাসন করতে হবে। হ্যাঁ, এই যে ব্যায়ামটা, হ্যাঁ, এই ব্যায়ামটা আপনাদের করতে হবে। 1 নম্বর গেল। আর একটা উপকারী ব্যায়াম হচ্ছে যেটা করবেন মৎস্যাসন। মৎস্যাসন, হ্যাঁ, এই ব্যায়ামটা করবেন। আর একটা গেল, হ্যাঁ, এই যে শশাকাসন। হ্যাঁ, যে ব্যায়ামটা, এই যে শশাকাসন, এই ব্যায়ামটা করবেন। হ্যাঁ, আর একটা ব্যায়াম করবেন উষ্ট্রাসন। এই যে এই ব্যায়ামটা, এই ব্যায়ামটা করবেন। যদি পারেন তাহলে এই চন্দ্রাসনটা করবেন। হ্যাঁ, বিভক্তি চন্দ্রাসনটা করবেন। আর একটা আমি বলবো, সিংহাসন। হ্যাঁ, এই সিংহাসনটা করবেন। এই যে এই ব্যায়ামটা, হ্যাঁ, নিয়মগুলা ছবিতে দেওয়া আছে, এগুলো একটু পড়ে নেবেন, একটু পজ করে। হ্যাঁ, এই দেখেন, আর একটা ব্যায়াম করবেন ত্রিকানসন। ত্রিকানসন, এই যে ব্যায়ামটা, হ্যাঁ, এই ব্যায়ামটা করবেন। হ্যাঁ, এই যে গেল। এবার আসি হচ্ছে কপালভাতি আর অনুলোম বিলোম। এই দুটো অবশ্যই করবেন। শুধুমাত্র এই কটা ব্যায়াম যেগুলো আপনার বললাম, এই কটা ব্যায়াম আপনারা করেন, আমি নিশ্চিত যে আপনাদের সর্দি লাগা এবং ঠান্ডা লাগা ভালো হবে। একটু শীতের মরশুম চলছে তো একটু সচেতন থাকুন। আর এগুলো একটু, আমি যেগুলো বললাম এগুলো একটু খেয়াল রাখুন। হ্যাঁ, তাহলে আপনার সর্দি কাশি ঠান্ডা লাগা থেকে রেহাই পাবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও।